ঐতিহ্যবাহী এবং রাজকীয় মোটরবাইকের কথা বললেই মানুষপটে ভেসে ওঠে রয়্যাল এনফিল্ড মোটরবাইকের ছবি। আনন্দের খবর হচ্ছে এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে এই রাজকীয় মোটরবাইক। রয়্যাল এনফিল্ড মোটরবাইকের ইতিহাস, বাংলাদেশে এর দাম এবং কেন এটি জনপ্রিয় সংক্ষেপে তুলে ধরব এই প্রতিবেদনে। মোটরবাইক প্রেমীদের কাছে রয়্যাল এনফিল্ড অন্য এক আবেগের নাম। বিশ্বব্যাপী রোমাঞ্চপ্রিয় বাইকারদের কাছে জনপ্রিয় রয়্যাল এনফিল্ডের শুরুর ইতিহাসটি জেনে আসা যাক। 1891 সালের নভেম্বরে বব ওয়াকার স্মিথ ও আলবার্ট এডি যুক্তরাজ্যের জর্জ টাউনসেন্ড অ্যান্ড কোম্পানি নামের একটি প্রতিষ্ঠান অধিগ্রহণ করেন। সে সময় টাউনসেন্ড সুই উৎপাদক প্রতিষ্ঠান হিসেবে জনপ্রিয় ছিল। 1893 সালে রয়্যাল স্মল আর্মস কারখানার জন্য যন্ত্রাংশ তৈরি শুরু করে প্রতিষ্ঠানটি। সে বছরই প্রথম বব ওয়াকার স্মিথ নামের সাইকেলের নকশা করে প্রতিষ্ঠানটি। পরবর্তী সময়ে এই সাইকেলের নামকরণ করা হয় রয়্যাল এনফিল্ড। তখনই মেড লাইক আ গান স্লোগান ধারণ করে প্রতিষ্ঠানটি। ধীরে ধীরে 1901 সালে বব ওয়াকার স্মিথ ও ফরাসি জুল গোবিয়েটের নকশায় প্রথম রয়্যাল এনফিল্ড মোটরবাইক তৈরি করে প্রতিষ্ঠানটি। সেই হিসেবে এই মোটরবাইকগুলোর ইতিহাস 123 বছরের। এরপর 1914 সালে প্রথম 2 স্ট্রোক মোটরবাইক তৈরি শুরু করে প্রতিষ্ঠানটি, যা প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈনিকেরা ব্যবহার করতেন। এরপর ধীরে ধীরে 250 সিসির পাশাপাশি 350 সিসি ও 500 সিসির মোটরবাইক তৈরি করতে থাকে প্রতিষ্ঠানটি। আর এক সময় যুক্তরাজ্য থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এর জনপ্রিয়তা। রয়্যাল এনফিল্ড বর্তমানে 50টির বেশি দেশে বাজারজাত করা হচ্ছে। 2015 সালে বাইক বিক্রিতে প্রতিদ্বন্দ্বী হার্লি ডেভিডসনকে পেছনে ফেলে রয়্যাল এনফিল্ড। জনপ্রিয়তার কারণ: রয়্যাল এনফিল্ড তার ক্লাসিক ডিজাইন ও অতীত ইতিহাসের জন্য মোটর বাইকারদের কাছে জনপ্রিয়। বুলেট মডেলের ইতিহাস প্রায় 90 বছরের। অপরিবর্তিত ডিজাইন ও নস্টালজিক চেহারার জন্য সবাই কিনতে চান এই মোটর বাইক। আধুনিক প্রকৌশলের সঙ্গে ঐতিহ্য ও ইতিহাসের অনুভূতি জাগিয়ে তোলে এই বাইক। এই বাইক জনপ্রিয় হওয়ার আরেকটি কারণ হচ্ছে স্থায়িত্ব ও দৃঢ়তা। লম্বা ভ্রমণের জন্য এই বাইক দারুণ এক সঙ্গী। পথের অবস্থা যাই হোক না কেন, বাইকারদের কাছে পরম ভরসার নাম রয়্যাল এনফিল্ড। এই বাইক বিভিন্ন অ্যাডভেঞ্চার ট্যুরে বেশ ব্যবহৃত হয়, যে কারণে রয়্যাল এনফিল্ড মোটর বাইক পাহাড় পর্বতে অভিযানের জন্য অভিযাত্রীদের কাছে খুব জনপ্রিয়। এনফিল্ড চালকেরা বিশ্বব্যাপী নিজেদের শক্তিশালী কমিউনিটির সদস্য হিসেবে মনে করে। রাইডিং ব্রাদারহুড ধারণার জন্য চালকেরা এই বাইক কেনার দিকে ঝোঁকে বেশি। এটা অনেকের কাছে যতটা না বাইক, তার চেয়ে বেশি আবেগ বলা হয়। বাংলাদেশে রয়্যাল এনফিল্ড বাইক সংযোজন ও বাজারজাত করছে ইফাদ মোটরস লিমিটেড। বাজারে রয়্যাল এনফিল্ডের হান্টার, ক্লাসিক, বুলেট ও মিটিওর নামের 4টি মডেল পাওয়া যাবে। হান্টার মডেলের মোটর বাইকটির দাম 3,40,000 টাকা, ক্লাসিক 4,05,000 টাকা, বুলেট 4,10,000 টাকা ও মিটিওর 4,35,000 টাকা নির্ধারণ করা হয়েছে। তবে রং ও বিভিন্ন সুবিধা যুক্ত করার জন্য বাড়তি অর্থ গুনতে হবে। অনলাইনে বা প্রদর্শনী কেন্দ্রে এসে 25,000 টাকা দিয়ে অর্ডার করা যাবে। আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।